চতুর্দশ অধ্যায় গুণোত্রয় বিভাগযোগ ভগবান কহিলেন তোমায় বলি যে আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞান যে জ্ঞানেতে মুনি ঋষি পরা সিদ্ধি পান এ জ্ঞান মম স্বরূপ পাইবে জন্মে না সৃষ্টিতে কবু ব্যথিত হইবে প্রকৃতি আমার হয় গর্ভধান স্থান তা হতেই সকলে পার্থ সদা জন্ম পান যত সৃষ্টি দেখো তুমি মত ব্রহ্ম মাতা আমি হই সকলের ব্রিজপ্রদ পিতা সত্য রজ আর তম এই গুণত্রয় অব্যয় দেহিকে দেহে ভোগে ব্যাধি লয় নির্মলস্ত হয় সত্য শান্ত দীপ্ত রহে সুখা শক্তি জ্ঞানা শক্তি সঙ্গে আত্মা দেহে তৃষ্ণা শক্তি জাত রজ আসক্তি জন্মায় দেহিকে দেহেতে বান্ধে কর্ম কামনায় অজ্ঞানজ তমগুণ মোহের কারণ প্রমাদ আলস্য নিদ্রা জীবের বন্ধন সত্য সুখে রজ কর্মে তম জ্ঞানে আর প্রমাদে তারে করে যুক্ত সার রজ হয় তমগুণ হইতে প্রবল সত্য গুণ হয় তার মাঝে সচঞ্চল রজগুণ কখনো বা দলিয়া সকল সত্য আর রজতম হতে হয় যে প্রবল সত্য সত্যরজে করি পরাজয় হ্যারো এই রীতি পার্থ জানিও নিশ্চয় যখন এ দেহ জ্ঞানে প্রকাশিবে তখনই এ সত্য গুণ বর্ধিত জানিবে লোভ ও প্রবৃত্তি কর্ম হইলে প্রবল অশান্তি ও স্প্রিয়া তাহে হয় যে সকল অপবৃত্তি ভ্রম কিংবা মোহ অপ্রকাশ বৃত্তিযতা পায় যেন তম করে বাস সত্য বৃদ্ধিকালে যার প্রহু মৃত্যু হয় নির্মল দেবতা লোক লভে সে নিশ্চয় রজ বৃদ্ধিকালে মৃত নর লোকে যায় তম বৃদ্ধিকালে মৃত্যু পশুতে জন্মায় সত্য হতে জ্ঞান আর লোভ রজগুণে তম হতে মোহ নাহি অজ্ঞানতা আনে সত্যে পায় স্বর্গলোক রজে মধ্য পায় তম দেখো অধপ পাতে যায় সর্বকর্মে জানি কর্তা এই গুণত্রয়ে জানি আত্মা গুণাতীত মন ভাবে রহে দেহজাত গুণত্রয় অধিক্রমী তবে জনম মরম দুঃখ দেহি মুখ্য লবে অর্জুন কহিলেন তখন কহ কভু কিসে নর গুণাতীত হয় কি আচারে ত্রিগুণের অতীত সে রয় শ্রী ভগবান তখন কহিলেন জ্ঞান আর কামনা মোহ হইতে উদয় ইচ্ছা দেশ মুক্ত গুণাতীত হয় অকর্মতে লিপ্ত দেখি গুণে স্থির হয় উদাসীন গুনে থাকি বিচঞ্চল নয় সুখ দুঃখে সমজ্ঞান নিকটে যাহার লষ্ট বা প্রস্তর স্বর্ণে সমান তাহার প্রিয় বা অপ্রিয় সমজ্ঞান যে তা যাহার নিন্দা স্তরে জ্ঞানী সমান তাহার শত্রু মিত্রে সমজ্ঞান মানে অপমানে যে সর্ব উদ্যম ত্যাগী গুণাতীত জানে অনন্ত ভক্তিতে মরে সেবা যেই করে গুণাতীত হয়ে সেই মুখ্য ভাব ধরে ব্রহ্মের প্রতিষ্ঠা আমি নিত্যানন্দময় শাসসস্ত ও মূর্ত কর্ম অমৃত অব্যয় ত্রিগুণ বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় পদ্য ছন্দের রচে শ্যামা সরল ভাষায় ত্রিগুণ বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় পদ্য ছে রচে শ্যামা সরল ভাষায় ত্রিগুণ বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায়